মুগ ডাল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফাইম মিউজিক কিচেন থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে সুস্বাদু মুগ ডাল রান্না করতে হয়। এই রেসিপিটি মূলত হোটেলে যেভাবে রান্না করা হয় আমি সেভাবে রান্না করার চেষ্টা করে দেখাবো। আমি এখানে চুলায় একটি কড়াই বসিয়ে প্রথমে মুগ ডালটা ভালোভাবে ভেজে নেব। কাঁচা রান্না করলে একটা কাঁচা কাঁচা গন্ধ বের হয়, যার কারণে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। তো হয়ে গেছে আমার ভাজা। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। 5-7 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। ভাজার পর ভালো করে ধুয়ে 1 মগ পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিই। তারপর তেলটা গরম হলে তাতে 1/2 কাপের মতো পেঁয়াজ কুচি দিই। দুই টুকরো দারচিনি দেই। এরপর 2-3টা এলাচ দিব, 2-3টা লবঙ্গ দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে 1 চা চামচ আদা বাটা দিব, 1 চা চামচ পেঁয়াজ বাটা দিব, 1 চা চামচ রসুন বাটা দিব, 1 চা চামচ জিরা বাটা দিব, 1 চা চামচ বাদাম বাটা দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, 1/2 চা চামচ হলুদের গুঁড়া দিব, 1 চা চামচ মরিচের গুঁড়া দিব, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দর্শক, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি এখন দিয়ে দিব। ডালটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে 3 মগ পানি দিয়ে ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রেখে দিব। এখন মুগ ডালটা প্রায় হয়ে গেছে। এখন 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব। এবার ডালটা আমি উঠিয়ে রেখে বাগার দিব। এক্ষেত্রে চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি এবং 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। কিছু তেজপাতা ও 4-5টা শুকনো মরিচ দিয়ে নেড়েচেড়ে দিতে হবে। তারপর কিছু পেঁয়াজ কুচি দিলাম, কিছু রসুন কুচি দিলাম। কিছুক্ষণ ভেজে রাখার পর ডালটা দিয়ে দিতে হবে। সবশেষে এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম এবং 1/2 চা চামচের মতো গরম মশলা ও 1/2 চা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিব। তো দর্শক, হয়ে গেছে আমার হোটেল স্টাইলের মুগ ডাল। ধন্যবাদ।